ওয়েলকাম গাইজ ব্যাক টু মাই চ্যানেল অফিসিয়াল ইবতিসাম প্রো বয়। গাইজ আজকে আমাদের নেক্সটের একটি প্রচলিত গেম যেটার নাম হচ্ছে রফিরো। আমরা ওই রফিরোয় কীভাবে হেলিকপ্টার চালাবো সেই বিষয়ে আমার আজকে ভিডিও। তো এখন লোডিং দেখাচ্ছে নেক্সটের এবং আমরা হোম পেজে কিন্তু চলে এসেছি। তোমরা এখানে স্টার্ট বাটনে ক্লিক করবা এবং এখানে লোডিং দেখাবে। এখানে 92, 99, 93 এখানে আটকে যাবে, তারপরে আবার তাড়াতাড়ি হয়ে যাবে 100% হয়ে গেলেই তোমরা একটা লোকেশানে চলে যাবা। দেখো আমার 100% হয়ে গেছে এবং একটা লোকেশানে চলে এসেছি। বাম সাইডের একটি বাড়িতে তোমাদের জালের মাধ্যমে যেতে হবে। আমি কিন্তু ওখানে জালের মাধ্যমে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ। এবার তোমরা এখানে দৌড়ানোর অপশানটা না করে আস্তে আস্তে হেঁটে যাওয়ার অপশানে ক্লিক করবা এবং আস্তে আস্তে চলে যাবে। এখানে জাম্পিংয়ের একটা অপশান আছে, জাম্পিং করবা এবং দূরে ওই সাইডে যে একটা বাড়ির মতন দেখতে পাচ্ছ যেখানে আমি যাচ্ছি ওখানে তোমাদের একদম সেমভাবে যেতে হবে। দেখতে পাচ্ছ আমার একটু ভুল হয়েছিল বলে আমি পড়ে যাচ্ছি, এখানে দেখতে পাচ্ছ পড়ে গেছি আমি। এবার তোমাদের এখানে উঠতে হবে এবং উঠে সামনে গিয়ে বন্দুকের অপশানে ক্লিক করতে হবে এবং একটা ড্যান্সিং বন্দুক এ করতে হবে। দেখো তোমরা এইভাবে চালাবা এবং তাড়াতাড়ি দৌড়ে গিয়ে তোমাদের ওটা অন করতে হবে। দেখো তোমাদের কেউ কিল করতে পারছে না এখন। এবার তোমাদের তাড়াতাড়ি করে ওটা অফ করে দৌড়ে গিয়ে আবার ওখানে চলে যেতে হবে। দেখো মারতে শুরু করে দিয়েছে, আমাদের আবার অন করতে হবে ওই বাজানোটা এবং তাড়াতাড়ি করে তোমরা ডোরের অপশানে ক্লিক করে হেলিকপ্টার উঠে যাবা। দেখতে পাচ্ছ আমি কিন্তু উঠে গেছি এবং তাড়াতাড়ি করে ওপরে যে তীর চিহ্নটা আছে ওটা ওপরের তীর চিহ্ন তোমরা ক্লিক করবা, দেখতে পাবো ওপরে উঠে যাবা। একটু দেরি হবে। ডান সাইডে দেখো গাড়ি যেখানে যেরকম করে আমরা হাঁটতে পারতাম ওরকম করে তোমরা হেলিকপ্টারে ডান সাইড বাম সাইড করতে পারো। এবার দেখো আরেকটা সমস্যা আছে, সেটা হচ্ছে কিভাবে কিল করব। দেখো ডান সাইডে মিসাইল এবং বাম সাইডে যে একটা লোকেশান মতন চিহ্ন আছে ওটা ক্লিক করলে বন্দুক মানে গুলে বেরোবে এবং ডান সাইডে যে মিসাইল মতন চিহ্ন আছে ওটা ক্লিক করে মিসাইল বেরোবে। দেখো লাল সাইডে আমি মিসাইল ক্লিক করলাম এবং মিসাইল গেল, দেখতে পাচ্ছ। এইভাবে তোমরা মিসাইল মারতে পারো। এবং আরও একটা এক্সাম্পল দেখাচ্ছি, ডান সাইডের সাদা গাড়িটাই তোমরা এইভাবে মিসাইল মেরে ধ্বংস করতে পারো। ওটা তাড়াতাড়ি দৌড় মারছিল বলে আমি ওটাকে মারতে পারলাম না, নিজেকে কে আমাকে আমারটা মারছিল তাকে খুঁজে না পাই আমি তাকে কিল করতে পারি না। এবং একটু দূরে তোমরা একটি পুলিশের গাড়ি দেখতে পাবে একটুখানি পরে, আমি কিন্তু ওটাকেও কিল করতে পেরেছি। চলো আমি একটা পুলিশের গাড়িতে কিল করি। দেখতে পাচ্ছ সামনে একটা পুলিশের গাড়ি, ওখানে কিন্তু তোমরা মিসাইলের বাটন ক্লিক করে ধ্বংস করতে পারো। দেখো আমি কিন্তু ধ্বংস করতে পারছি না এবং লাস্ট এই হলে আমি আমার ভিডিও সমাপ্ত করলাম।